এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বাংলাদেশি কানাডিয়ান মাম। অনেকদিন পর নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে, কারণ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বরফের দেশের মানুষের জীবনচিত্র। পৃথিবীর অনেকগুলো বরফে ঢাকা দেশের মধ্যে কানাডাও এমন একটা দেশ যেখানে বছরের প্রায় 7 মাসই বরফে আচ্ছন্ন থাকে। এখানকার তাপমাত্রা এতই ঠান্ডা যে ফুটন্ত গরম পানি যদি উপরে ছুঁড়ে ফেলা হয় মাটিতে পড়ার আগেই তা বরফে পরিণত হয়, এবং বাইরে যদি কেউ জামা কাপড় রোদে দেয় শুকাতে দেয় সেই কাপড়ও একদম কাগজের বক্সের মতো শক্ত হয়ে যায়। এবং কলা, আপেল, যে কোনো ফ্রুটস যদি 5 থেকে 7 মিনিট বাইরে রাখা হয় সেগুলো হাতুড়ি দিয়ে পিটিয়েও ভাঙা সম্ভব নয়। তাহলে হয়তো আপনারা ভাবতে পারেন মানুষ এখানে কিভাবে থাকে বা জীবনযাপন করে। মানুষ এখানে জীবনযাপন করে কারণ এখানে জীবনযাপন করার জন্য যে সমস্ত উপকরণগুলো দরকার সেই সমস্ত উপকরণগুলোর মধ্যে জীবনযাপনের উপযোগী সমস্ত উপকরণের ব্যবস্থাই করা হয়েছে, বিধায় মানুষ এখানে জীবনযাপন করতে পারে। আর এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে পরবর্তীতে আরও একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি এর আগে আমার ছেলের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে উইন্টারের সময় আমরা কিভাবে প্রোটেক্ট করে বাচ্চাদেরকে ডেকে দিয়ে আসি বা নিজেরা কিভাবে নিজেদেরকে প্রোটেক্ট করে বাইরে বের হই এই উইন্টারের সময়। আমরা জানি নর্মাল ডিপ ফ্রিজের তাপমাত্রা -80 ডিগ্রি থেকে -20 বা 22 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে, কিন্তু আমরা এখানে যখন শীত শুরু হয় অক্টোবর থেকে শুরু করে এপ্রিল পর্যন্ত আমাদের এখানে ঠান্ডাটা থাকে এবং বরফ থাকে প্রায় নভেম্বর থেকে মার্চ পর্যন্ত আমাদের এখানে বরফ থাকে। আর এই বরফের সময় যে তাপমাত্রা আমাদের এখানে থাকে, আমি যেহেতু মন্ট্রিয়াল সিটিতে থাকি, মন্ট্রিয়াল সিটির বাইরে আরও অন্যান্য যেই সমস্ত সিটিগুলো আছে সাসকাচুয়ান, ম্যানিটোবা, প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড, এই সমস্ত সিটিগুলোতে উইন্টারে তাপমাত্রা এত বেশি নিচে নেমে যায় যা শুনলে অনেকেরই গা শিউরে উঠবে। ওখানে যখন স্নোস্টর্ম বা বরফের ঝড় হয় তখন দেখা যায় যে নিউজে আমরা লক্ষ্য করি যে মাঝে মাঝে তাপমাত্রা -50 ডিগ্রির উপরও দেখতে পাওয়া যায়। আমি যেহেতু কুইবেক প্রভিন্সের মন্ট্রিয়াল সিটিতে থাকি, তো আমি আমার জীবনচিত্রটাই আজকের ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা ধারণ করা হয়েছিল 17 জানুয়ারি, দিনটা ছিল সোমবার, আর সেই দিনটা ছিল বড় একটা স্নো স্টর্মের ডে। আর সেদিন সমস্ত স্কুল কলেজ সব কিছু বন্ধ ছিল, কিন্তু কাজের জায়গাগুলো বন্ধ ছিল না। তো আমার যেহেতু 2 দিন আগে থেকে একটু একটু জ্বর ছিল, তো সকালবেলা টেম্পারেচার মেপে আমি কাজের জায়গায় কল করে দিয়েছি যে আমি কাজে আসতে পারবো না। মূলত সেদিন আমরা পরিবারের সবাই একসাথে বাসায় ছিলাম, কিন্তু দুপুর 12:30-1টা বাজতেই আমার হাজব্যান্ড বলে চলো গাড়ির পার্কিংটা চেঞ্জ করে আসি আর তোমাকেও বাইরে থেকে ফ্রেশ হাওয়া খাওয়াই নিয়ে আসি, হয়তো একটু ভালো লাগতে পারে। তো সেই উপলক্ষে এই ভিডিওটা করা, আমার হাজব্যান্ডের সাথে বাইরে গিয়েছিলাম। আর তখন স্নো স্টর্ম বা তুষার ঝড় কিছুটা নিম্ন গতির দিকে বা ছিল না বললেই চলে। তখন আমি এই ভিডিওটা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তুষার ঝড় যতটাই নিম্ন গতির দিকে থাকুক না কেন, আপনারা হয়তো ভিডিওতে লক্ষ্য করলে দেখবেন যে দূরে তাকালে, সামনের দিকে তাকালে কিছুই দেখা যায় না, একদম ধোঁয়াশে ধোঁয়াশে মনে হচ্ছে। তারপরেও কিন্তু মানুষের স্বাভাবিক জীবনযাত্রা থেমে নাই, যেমনটা আমরা বাইরে বের হয়েছি। কারণ আমরা যেখানে অবস্থান করি না কেন সেখানকার পরিবেশ পরিস্থিতির উপর ভিত্তি করে সেখানে কিছু রুলস রেগুলেশন ধার্য করা হয়। তো সেখানকার রুলস রেগুলেশনগুলো মেনে চলা আমাদের প্রতিটা নাগরিকেরই দায়িত্ব বা কর্তব্য, যেটাই বলেন না কেন। যতই আমরা বরফের দেশে থাকি না কেন আমাদের জীবনযাত্রা কিন্তু অন্যান্য দেশগুলোতে যেখানে বরফ না পড়ে সেখানকার মতোই, শুধু এতটুকুই পার্থক্য আমাদের এখানে বরফ পড়ে সেখানে বরফ পড়ে না। আর আমাদের এখানে বরফ থাকলেও আমাদের জীবনযাপনের সুবিধার জন্য অনেক কিছুরই ব্যবস্থা করা হয়েছে, ঘরে বাইরে সমস্ত জায়গায়। তো এই জন্য আমরা ওই সমস্ত নিয়মকানুনগুলো ফলো করে চলি এবং এই সুবিধাগুলো পাই, বিধায় আমরা এখানে বসবাস করতে পারি। আমরা হয়তো অনেকেই জানি যে এই দেশের যোগাযোগ ব্যবস্থা যত বেশি উন্নত সেখানকার মানুষের জীবনযাপন ততটা বেশি আরামদায়ক। তো আমি যেহেতু কানাডার মন্ট্রিয়াল সিটিতে থাকি, মন্ট্রিয়াল সিটির যোগাযোগ ব্যবস্থা কিন্তু অন্যান্য সিটির চেয়ে অনেক বেশি উন্নত এবং অনেক বেশি আরামপ্রদ বা সুবিধাজনক। কারণ আমরা মন্ট্রিয়ালের আমি যে এলাকাতে থাকি পার্ক এক্সটেনশন থেকে ডাউনটাউন যেতে প্রায় 15 থেকে 20 মিনিট লাগে। আমাদের এখানে 2 রকমের বাস সার্ভিস আছে, একটা এক্সপ্রেস, একটা রেগুলার। তো এখানে অনেক এক
জায়গা থেকে এক একটা বাস সার্ভিস প্রায় 5 মিনিট পর পরই আপনি মন্ট্রিয়ালে যে কোনো জায়গায় যেতে পারবেন। 5 মিনিট পর পর এক এক জায়গার বাস সার্ভিসগুলো থাকে। তো আমি যেহেতু পার্ক এক্সটেনশনে থাকি, তো পার্ক এক্সটেনশন থেকে ডাউনটাউনের দূরত্ব বেশি না, প্রায় আমি তো বললামই 15 থেকে 20 মিনিট লাগে যেতে। আর আমি এখানে থাকি অনেক বছর যাবৎ। অনেক বছর যাবৎ থাকার একটাই কারণ যে আমার বাচ্চারা স্কুল কলেজে যায়, তো ওদের স্কুল কলেজে যেতে, ইউনিভার্সিটিতে যেতে আসতে অনেক রাত হয়ে গেলেও টেনশন করি না, কারণ এখানকার যোগাযোগ ব্যবস্থা অনেক বেশি উন্নত। রাত্র 12টা বেজে গেলেও এখানে বাস সার্ভিসগুলো চলে, সেই কারণে। আর আমরা এই যে গাড়ির পার্কিং খুঁজতে এসে দেখলাম যে মানুষ আসলে গাড়িগুলোকে ক্লিন করে রাখছে বরফ থেকে, কারণ একটু এখন যখন বরফ পড়ে তখন যদি গাড়িটা পরিষ্কার করে রাখে তাহলে পরবর্তীতে গাড়িটা বের করতে অনেক বেশি সুবিধা হয় আর আটকে থাকে না বরফে, কারণ যখন পড়ে তখন তো বরফটা একটু নরম থাকে। আর যখন মানে একটু দেরি হয় বা কিংবা পরের দিন সকালে মানুষ গাড়ি পরিষ্কার করতে বের হয়, তখন দেখা যায় যে একদম পুরো ইটের মতো শক্ত হয়ে যায়। তখন আর মানে মাটি খুঁড়ে মানে বরফ খুঁড়ে আর গাড়ি বের করা অনেক বেশি কষ্টসাধ্য হয়। ওই যে দেখতে পাচ্ছেন যে বরফ ক্লিনে গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছে। তো এরকমভাবে যখন যেখানে দরকার হয় সেখানে গাড়ি মানে বরফ ক্লিনে, সিটি থেকে বরফ ক্লিনে গাড়িগুলো ঘুরে ঘুরে বেড়ায়, সেখান থেকে মানে যেখানে প্রয়োজন সেখানে ক্লিন করে মানে পরিষ্কার করে দেয়, যেন জনসাধারণের চলাচলে কোনো বাধা বিঘ্নের সৃষ্টি না হয়। পাবলিক ট্রান্সপোর্টগুলো যেন স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে, মানে চলাচল করতে পারে এক জায়গা থেকে আরেক জায়গায়। অনেক সময় দেখা যায় যে অধিক পরিমাণে বরফ পড়লে তখন পাবলিক ট্রান্সপোর্টের চাকাগুলো আটকে যায়, তখন মানুষের আসলে যোগাযোগ ব্যবস্থা মানে কাজের জায়গাগুলো যাওয়া, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যেতে অনেক বেশি দেরি হয়ে যায় বা সময় মতো পৌঁছাতে পারে না। এই কারণে সিটি থেকে এই সমস্ত গাড়িগুলো এসে বরফ ক্লিন করে রাখে যেন পাবলিক ট্রান্সপোর্টগুলো স্বাভাবিকভাবে চলাচল করতে পারে। অনেকক্ষণ সময় ধরে ঘোরাঘুরি করার পরও কোথাও কোনো সুবিধাজনক পার্কিং খুঁজে পাচ্ছি না। তো আপনাদের সাথে আপনারা হয়তো লক্ষ্য করে দেখবেন যে মাঝে মাঝে এমন দমকা হাওয়া আসে, সামনের দিকে কিছুই দেখা যায় না। আমরা এই সময়টাতে বের হয়েছি, এখন তেমন একটা বরফ ঝরছে না, মানে বরফ পড়ছে না, কিন্তু মাঝে মাঝে এমন ঝড়ের মতো শুরু হয়, মানে বাতাস দমকা হাওয়া বের হয়, তখন দেখা যায় যে গাছপালায় জমে থাকা যে বরফগুলো সেগুলো একানাগারে পড়তে থাকে আর সামনের দিকটা পুরো অন্ধকার হয়ে যায়। তো এই অবস্থা আসলে ড্রাইভিং করাও কিন্তু অনেক একটা বিপজ্জনক বা রিস্কি। তারপরও আস্তে আস্তে বিভিন্ন রাস্তায় ঘুরে ঘুরে পার্কিং যেহেতু করতেই হবে, মানে বদলাতে হবে পার্কিংয়ের জায়গা, তো খুঁজতেই হবে। সবাই সবার জায়গা মতো পার্কিং করে রেখেছে, তো আমরা আসলে আমাদের সুবিধা মতো পাচ্ছি না। আর আমার হাজব্যান্ড চাচ্ছিল যেন 2-3 দিনেও গাড়িটা মানে চেঞ্জ করতে না হয় গাড়ির পার্কিংটা, এই জন্য আর কি ওইরকম একটা জায়গা মানে খুঁজছিল। তো যাই হোক, যতই ঘূর্ণিঝড় তুফান যাই আসুক না কেন, আমাদের জীবনযাপন তো আর থেমে থাকবে না, আমাদের স্বাভাবিক জীবনযাপন চলবেই এবং চলছে। তো আমরা যতই বরফের দেশে থাকি না কেন, আমাদের খাওয়া দাওয়া, জীবন আচরণ, ঘুমানো সব কিছুই কিন্তু ঠিকঠাক আছে। আমরা স্কুল কলেজ কাজকর্ম, অফিস আদালত, বাচ্চাদেরকে ডে কেয়ারে দেওয়া সব কিছুই এই পরিবেশের মধ্যে দিয়েও চালিয়ে যেতে সক্ষম। আসলে মানুষ হচ্ছে আল্লাহ তাআলার শ্রেষ্ঠ সৃষ্টি, মানুষ পারে না এমন কিছুই নাই। তো সমস্ত পরিবেশে পরিস্থিতিতে মানিয়ে চলাই মানবজাতির বৈশিষ্ট্য আর কিছুটা চর্চারও বিষয়, কারণ দূর থেকে আমরা হয়তো অনেকেই অনেক কিছু ভেবে থাকি, ভয় পেয়ে থাকি। আসলে ভয় পাওয়ার বা অযাচিত চিন্তা করে কোনো লাভ নাই। যখন যে পরিস্থিতিতে পড়বো সেই পরিস্থিতিকে মানিয়ে চলতে বা শিখবো বা চেষ্টা করব, আর কিছুটা চর্চার মাধ্যমে এই মানিয়ে চলাটা হয়ে যায়। আর এই মানিয়ে চলার জন্য কানাডার মন্ট্রিয়ালের পার্ক এক্সটেনশন জায়গাটা হচ্ছে সবচেয়ে সুবিধাজনক এবং আরামপ্রদ একটা জায়গা, যেখানে আমার মতো আরও অনেক ইমিগ্রেন্টরা বসবাস করে। আসসালামু আলাইকুম। আমরা বাইরে বের হয়েছি, আজকে কিন্তু এখানে ঝড় হইতেছে, স্নো স্টর্ম। আমাদের গাড়ি সরানোর জন্য আমরা বের হয়েছি, কারণ আমাদের বাসার সামনে 3:30টার পর থেকে গাড়ি পার্কিং করা যায় না, 3:30টার পর থেকে 6টা পর্যন্ত। এখন সকালবেলা 0 ছিল ভিজিবিলিটি, তো এখন তো মোটামুটি অনেক ফর্সা হয়েছে, বোঝা যাচ্ছে না কিছু। এই যে বরফের স্তর, সিটগুলো একদম পুরো ফুল হয়ে গেছে। তো আমরা গাড়ি পার্কিং করে এখন আসছি এই যে দেশি মান্দিতে যাবো, দেখি কিছু একটা কিনবো আর কি। এই যে তোমার ফোন। তো আমরা দোকানের ভিতরে যাই, দেখি কি কেনাকাটা করি।
দেশি মেহেন্দি দোকানের ভিতরে ঢুকে দেখি যে ওরা সব কিছু এলোমেলো করে গুছাচ্ছে বা পরিষ্কার করছে, কারণ আজকে যেহেতু কাস্টমার বেশি নাই এই কারণে ওরা এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে নিজেদের দোকানের পরিষ্কার পরিচ্ছন্নতার পিছনে। তো দেশি মেহেন্দি থেকে বের হয়ে আমরা যখন হেঁটে হেঁটে বাসায় ফিরছিলাম তখন দেখলাম যে পাবলিক সিটির উপরে 2টা কলা দেখা যাচ্ছে। তো কলা আমার হাজব্যান্ড কলা দেখে বলছে যে একটা হাতুড়ি নিয়ে আসো দেখি কলাগুলোকে ভাঙা যায় কি না। তো এইভাবে দুষ্টুমি করতে করতে আমরা হেঁটে হেঁটে বাসায় যাচ্ছিলাম, আর এই যে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আশেপাশে কী পরিমাণে বরফ পড়ছে এবং রাস্তাঘাটের কী অবস্থা। আসলে এত বাতাস আর এত বেশি ঠান্ডা ছিল যে আমার হেঁটে যেতে একটু কষ্ট হচ্ছিল, আর তার মধ্যে তো আমার শরীরটা বেশি একটা ভালো ছিল না। তো যাই হোক তারপরও হাঁটছি হাঁটছি হাঁটছি, আর দেখতে পাচ্ছি যে রাস্তার সাইড ওয়াকগুলো আর রাস্তার মাঝখানগুলো মোটামুটি ক্লিনই করেছে আমাদের এলাকাতে। অন্যান্য জায়গার কী অবস্থা আমি বলতে পারবো না। তারপর আমি যখন বের হয়েছি আমার হাজব্যান্ডের সাথে যে গাড়ি পার্কিংয়ের বদৌলতে, তখন দেখলাম যে লোকাল মানে যে পাবলিক ট্রান্সপোর্টগুলো সেগুলো চলাফেরা করছে, তারপরে অন্যান্য যে সমস্ত মানে গাড়িগুলো সেগুলো চলছে, মোটামুটি লোকজনও বের হয়েছে। আর কি প্রয়োজন তো কোনো মানে বাধা মানে না, প্রয়োজন থাকলে তো অবশ্যই তাকে বের হতে হবে, খাওয়া দাওয়া চলাফেরা নিজস্ব প্রয়োজন অনুযায়ী মানুষ আসলে রাস্তায় বের হয়। তো আসলে এই যে সামনের এই জায়গাটা এখানটায় প্রথমে আমরা পার্কিং করতে চেয়েছিলাম, পরে ভাবলাম যে এখান থেকে তো আবার বিকালে আবার গাড়ি মানে কালকে সকালে আবার গাড়িটা সব বদলাতে হবে, মানে গাড়ির পার্কিংটা চেঞ্জ করতে হবে, এই জন্য আমার হাজব্যান্ড একটু দূরেই রাখলো। তো যাই হোক সেটাই আমরা বলতে বলতে যাচ্ছিলাম আর দেখছিলাম যে কোথায় কী অবস্থা, একটু দুষ্টুমি করতে করতে যাচ্ছিলাম আর কি। অনেক সময় দেখা যায় যে দুইজন একসাথে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে গেলে লম্বা রাস্তাও অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সেই রকম আর কি। এই তো গেল গাড়ি পার্কিংয়ের টিকিটের হাত থেকে বাঁচার জন্য গল্প। আর এখন আসা যাক বাড়ির গল্পে, কারণ এখানে যাদের বাড়িঘর আছে তাদের কিন্তু বাড়ির সামনেটা পরিষ্কার করা অনেক বেশি অত্যাবশ্যক। এই যে দেখেন দেখা যাচ্ছে যে বরফ জমে আছে। তো এই বরফ জমে থাকলে তো ভাড়াটিয়াদের চলাফেরা করতে অনেক বেশি কষ্ট হয়, তারা কর্মস্থলে পৌঁছাতে বেশি মানে দেরি হয়ে যাবে, কারণ বরফের উপর দিয়ে হাঁটা কিন্তু অনেক বেশি কষ্ট। যাই হোক তবে আর এখানে যদি বরফ পরিষ্কার না করা হয়, যদি কোনো টেনেন্ট কমপ্লেন করে তাহলে কিন্তু সিটি থেকে আপনাকেও টিকিটের ব্যবস্থা করে দেবে, মানে টিকিট দিয়ে দিবে। গাড়ির জন্য যেমন টিকিট আছে, বাড়ির জন্য এরকম মানে সময় মতো ময়লা পরিষ্কার করা, ঘাস কাটা, বরফ পরিষ্কার করা, এগুলো আসলে একটা রুলস রেগুলেশন, তো এগুলো মেনে চলতেই হবে। তো যাই হোক আমরা আসলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর দেখছিলাম যে কারা কারা বাসার সামনে পরিষ্কার করেছে বরফ, কারা গাড়ি ক্লিন করছে, এই সমস্ত দেখতে দেখতেই বাসা যাচ্ছিলাম। আবার দেখছিলাম যে অনেকে কাপড় পরিষ্কার করার জন্য বাইরে বের হচ্ছে, ব্যাগে করে ময়লা মানে কাপড় নিয়ে লন্ড্রিতে যাচ্ছে। তারপর পাবলিক ট্রান্সপোর্টগুলো কত নাম্বারের বাসগুলো চলছে, এইগুলো আর কি দেখতে দেখতে আমরা বাসার সামনে দিয়ে চলে আসছিলাম। তো আমার হাজব্যান্ড আবার বললো যে ওইখানে একটা ডিপেনার আছে, ওইখান থেকে কি যেন একটা দরকারি জিনিস কিনবে, সেখানে যাবে। তো ওইখানে যেতে যেতে আবার দেখলাম যে একজন লন্ড্রিতে যাচ্ছে ওই যে কাপড় পরিষ্কার করার জন্য, আরেকজন অনেক কষ্ট করে বাসার সামনে বরফ পরিষ্কার করছে। তো ডিপেন্ডারে কাজ শেষ করে আমরা আমাদের বাসায় এসে দেখি যে অন্যের বাড়ি ক্লিন করা দেখতে দেখতে বাসায় আসলাম, এখন নিজের বাড়ির সামনে কে ক্লিন করবে। তো আমাদের নর্মালি একজন লোক আছে, উনি এসে বাসার সামনেটা ক্লিন করে লবণ ছিটিয়ে দেয়, পাথর ছিটিয়ে দেয়। তো উনি হয়তো আজকে আসতে পারেনি এরকম আবহাওয়ার কারণে। তো আমার হাজব্যান্ডই ক্লিন করছিল, তো আমি আবার দাঁড়িয়ে দেখছিলাম আর বলছিলাম এভাবে করো কেন, লম্বালম্বিভাবে করো। এই তো আমরা যখন আমাদের বাসার সামনে বরফ পরিষ্কার করে উপরে আসছিলাম তখন দেখলাম যে আমার ছেলের জন্য একটা সুন্দর পার্সেল এসেছে। তো এই পার্সেল খুলতে খুলতে আমরা আমাদের ভিডিওটা শেষ করে দিব। তো কেমন লাগলো আমাদের বরফের দেশের এই জীবনচিত্রের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আপনাদের মাঝে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও আমাকে কমেন্ট বক্সে এসে করতে পারেন। তবে বিদায় নেওয়ার আগে আমি যাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ না করলে না, যারা আমার অসুস্থতা থাকাকালীন সময়ে আমাকে অনেক টেলিফোন করেছেন, খোঁজখবর নিয়েছেন, মেসেজ দিয়েছেন এবং সুন্দর সুন্দর কথা বলে সাহস জুগিয়েছেন, তাদের সবার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ এবং অনেক অনেক ভালোবাসা তাদের জন্য এবং তাদের পরিবারের জন্য। তো বর্তমান পরিস্থিতি অনুযায়ী সবাই স্বাস্থ্যবিধি মনে চলবেন, ভালো থাকবেন পরিবারের সবাইকে নিয়ে, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর একটা কথা বলি, যারা আমার ভিডিওটা নতুন দেখছেন, আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাতে ক্লিক করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের মিস না হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।